বেশি কষ্ট লামছে না হতাকে বেশি হোক বেশি কষ্ট এর ভিতরে পারা আছে ভাই এর ভিতরে পারা আছে কে পাইক পাইক ওরা আরে পাশে কারিগর রাইড হল বডি মাথা নগরে বড়া আছে দে না যেটা হচ্ছে পাশে সুন্দর আছে গান মহল দন এলে জেলি বরাবর লাড়ে যে ছবি কিছু রাইব না তাই তোরা বেশি ভালো তো হ্যাঁ এই হাসতা বলে পাঠিয়ে দে কই কুশিয়া দাগ আগে দে দে না ঠিক আছে তো ও আল্লাহ রে ও বাজ এড়ে আকাশে বাতাসে ব্যাগ করে দিবি রে এই বেবি এই বেবি এই ফালা ফালাই আয় ফালা ফালাই আয় দূরে দূরে আয় হাতু ঝর্ণা তোরা তো আগে আই এলাকা মানুষ নয় না তো তোরা বদা ইয়া ভাইয়া সকাই না মানুষ হলো তো আর এলাকা মানুষ তো চলা যাও তোরা লই হুম তোলাই দলাই গল্প করে করে যাইতে মজা লাগে বুঝছো না ওই বাজার খাই দে না পাথালে খাই নে না পাথালে বলে ওই ফদ্দ বাজার আর মাঝে মাঝে ওই কি বলে কেরানিয়াত ওই বান্ডুর হ্যাঁ ওই কি বাজার না কেরানির বাজার না ওই বান্ডুর কি বাজারিয়া ওই বাজারিয়া বাদাইলে হ্যাঁ বাজারিয়া বাজার ভাই বাজারিয়া বাজার সুলভ বাজার আরো বাজার ঘুরতে আর মাঝে মাঝে ওই আমিরাবাদ লোকারা ওই কেরানি বাজার পুরো দিকে ভাই এই বারিশ ভাই সদর জায়গা হস্তা করে নাই এলাকা কত দে 600 600
এগুলো মালিককে মালিক সরকার সরকার এটা মালিক জনগণ যাই রুইতে আরে ছাগল খাচ্ছে ধান খাচ্ছে ছাগলে তিনটে চারটে লাগছে চলো বাদাম লাগা গেল চলো হদ বাজি খাই হদ খাইলি ওহো ঘর্ণার গর্জন চলে যাচ্ছে বস আরে আয় ভিডিও করে দিব দা Wow, মানে আমাদের দৃশ্য এখানে বলতে ক্যামেরা বন্ধ করতে ওয়াও ওয়াও কারণ নাই ভেরি নাইস ওয়াও আহা জানো মানে ওটা আইকে নয় তো বিটে ধরো ও গয়া হো ইমটাইন উড়ে আর 3 জানুয়ারি ও ভাই দুর্গম এলাকায় যাতা অবস্থা বাজে জানার মানে ওয়াল্লাহ হড়ে হড়ে দেরগি এই জন্য আবিষ্কার কম আলার হলাইয়া বাসকু দে কামা এই আলা হলাইয়া না বা কম সইয়া কম আসেন নি আইদা সবই দেব না আরো তো কম লাগবে জালা চলে আইলে আজ তোরা সব লগইন দের মেসেজ যারা সিল করে দিলেন ইস আগে তো দেখতাম ওহো এরে ভিডিও দিবে যারা না জানে আগে তো রহিবে না হইতারে এখানে তো ফোন দিব আড়ো আড়ো হইছে আমাদের কিউডো শুনবে না পুরা করে তার মার শুধু রহিম ব্রো আসো আসো ব্রো আসো না আর তো ফ্যানের সমস্যা রে হ্যাঁ ফ্যানের সমস্যা কি খাতা খাবি ওখানে কাজ খালা না কাজ ini dia apa nak kas? Hah? Halo.
এই নামাজের শুরু দিব দিব একটু না ভাই কি বলে তাড়াহুড়া দরকার কি আছে বিশ্রাম নিয়ে তারপর সব চলে যাবো তাড়াহুড়া করার দরকার নাই। হ্যাঁ ঠিক আছে বাবা খেলা হবে মজা বললে কি ভাই এই রহিম খানা খায়